হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি প্রাণী সম্পর্কে জানব, যেগুলো আপনি আগে কখনো দেখেননি। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, হন্ডুরান হোয়াইট ব্যাট। এই বাদুড়ের প্রজাতি অন্য সব বাদুড়ের প্রজাতি থেকে একদম আলাদা। এদের দেখে আপনি একদম ভয় পাবেন না, বরং এদের ছোঁয়ার জন্য আপনার মন ব্যাকুল হয়ে উঠবে। এরা এতটাই সুন্দর এবং কিউট। এই কিউট বাদুড়কে ক্যারাবিয়ান টেন্ট মেকিং ব্যাট বা কটন বল ব্যাটও বলা হয়। আপনি যা দেখছেন এটি এদের গড় আকার, তবে পুরুষ বাদুড় নারী বাদুড়ের তুলনায় একটু বড় এবং ওজনে ভারী হয়। এরা হেলিকুনিয়া পাতার নিচে বাসা বানায় এবং খাবার হিসেবে এই পাতাই খায়। আর এদের এই বাসা বানানোর প্রক্রিয়ার জন্য এদের টেন্ট মেকিং ব্যাট বলা হয়। এরা তৃণভোজী। এই পাতার নিচে এরা সারা জীবন বসবাস করে। প্রতি বাসায় 6 থেকে 7টি বাদুড় শান্তিতে বসবাস করে থাকে। খুব কম মানুষে এদের খুঁজে পায়, তাই আপনি অনেক ভাগ্যবান হবেন যদি এরকম বাদুড় পুষতে পারেন। নাম্বার 2, বেবি ফ্যানেক ফক্স। এই প্রজাতির শেয়াল সাধারণত সাহারা মরুভূমি এবং আরব মরুভূমি অঞ্চলে পাওয়া যায়। এরা কিউট হওয়ার পাশাপাশি অনেক স্মার্ট একটি প্রাণী। এই শিয়ালের প্রজাতি শেয়াল জাতের মধ্যে সবথেকে ছোট আকারের প্রজাতি। এদের গড় আয়ু প্রায় 14 বছর, যা প্রায় কুকুরের সমান। এদের উচ্চতা প্রায় 20 থেকে 22 সেন্টিমিটার পর্যন্ত হয় এবং এরা লম্বায় 8 ইঞ্চি পর্যন্ত হয়। আর এদের ওজন 700 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত হয়ে থাকে, যার ফলে এদের নিয়ে বাইরে ঘোরাঘুরি করতেও অনেক সুবিধা। এরা খুবই চঞ্চল স্বভাবের হয়। এরা বড় আকারের রুম পছন্দ করে, কারণ সারাক্ষণ এরা দৌড়াদৌড়ি এবং লাফালাফির উপরেই থাকে। আর এদের যে জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটা হচ্ছে এদের বড় বড় চোখ। এদের লালন পালন একজন মানুষের বাচ্চার মতো করেই করতে হয়। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও এদের পোষা বৈধ। নাম্বার 3, অ্যাক্সোলোটাল। অ্যাক্সোলোটাল নামক মেক্সিকান এই প্রাণী মেক্সিকার বিভিন্ন লেকে পাওয়া যায়। এরা মেক্সিকান ওয়াকিং মাছ নামেও পরিচিত। এরা পানি ছাড়াও মাটিতে বসবাস করতে পারে। টিকটিকির মতো দেখতে এই প্রাণীর কোনো অঙ্গ নষ্ট হলে তা পুনরায় জন্মানোর মতো অস্বাভাবিক ক্ষমতা রয়েছে। এদের শরীরের কোনো অংশ নষ্ট হলে 1 সপ্তাহের মধ্যে সেই অঙ্গ আগের জায়গায় পুনরায় আবার জন্মায়। এরা অনেক আকর্ষণীয় হয়, এই জন্য অনেক মানুষ এদের পালতে চায়। কিন্তু জেনে রাখুন, এদের লালন পালন করা কোনো সহজ কাজ নয়, কারণ এদের পোষার জন্য অনেক বেশি রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়। কারণ আপনার ছোট একটি ভুলেই এই প্রাণীটি মারা যেতে পারে। যদি আপনি এদের পালতে চান তাহলে একে সুস্থ এবং জীবিত রাখার জন্য আপনার ঘরে অনেক বড় একটি পানির ট্যাঙ্ক প্রয়োজন হবে। সাথে সাথে পানির তাপমাত্রা 60 থেকে 68 ডিগ্রি ফারেনহাইট এর মধ্যে হতে হবে। অ্যাক্সোলোটাল সাপ এবং বড় খাদক শ্রেণীর মাছের সাথে থাকতে অপছন্দ করে। এরা একা থাকতে পছন্দ করে। যদি এত নিয়ম ঠিকমতো অনুসরণ করতে পারেন তবে অ্যাক্সোলোটালকে পালতে আর কোনো অসুবিধা নেই। নাম্বার 4, বেবি স্কুঙ্ক। এই প্রাণীটি আকারে অনেক ছোট এবং কিউট হয়। এদের শরীরে কালো এবং সাদা রঙের দাগ রয়েছে। কিছু স্কুঙ্কের শরীরে কালো রঙের দাগের পরিমাণ বেশি, আবার কিছু স্কুঙ্কের শরীরে সাদা রঙের পরিমাণ বেশি। এদের এই গায়ের রং এদেরকে সবার থেকে আলাদা এবং সুন্দর বানায়। এদের আকার সাধারণত ঘরে থাকা বিড়ালের মতো হয়। এরা 8 থেকে 19 ইঞ্চি বা 20 থেকে 48 সেন্টিমিটারের মতো বড় হয়। এদের ওজন 7 থেকে 14 পাউন্ডের মতো হয়। এদের আবাসস্থল হচ্ছে আমেরিকা, কানাডা, দক্ষিণ আমেরিকা এবং মেক্সিকো। এদের বিশেষ গুণ হচ্ছে এদের গন্ধ। যখন এরা ভয় পায় তখন এদের লেজের নিচে থাকা এক গ্রন্থি থেকে বিশেষ পচা গন্ধযুক্ত এক তৈলাক্ত পদার্থ নিঃসরণ করে। এরা মূলত এগুলো আত্মরক্ষার জন্য নিঃসরণ করে থাকে, যা প্রায় 10 ফুট দূরত্ব অতিক্রম করতে পারে। তবে এদের পোষার ক্ষেত্রে প্রথমে এদের এই গ্রন্থি কেটে বাদ দেওয়া হয়, যাতে তারা ঘরের মধ্যে এই পদার্থ না ছাড়তে পারে। মানুষের সাথে এদের খুবই ভালো সম্পর্ক গড়ে ওঠে। এই কারণে বিদেশি পোষা প্রাণীর মধ্যে স্কুঙ্ক অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রাণীকে পোষা যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে তারা উত্তর দিবে এরা অনেক বিশ্বস্ত, কিউট এবং নিয়ম শৃঙ্খলা পছন্দকারী প্রাণী, যার ফলে এদের পোষা অনেক সহজ। আপনি এদেরকে দেখার পর এদের ক্ষতি করার কথা চিন্তাও করতে পারবেন না।
নাম্বার 5, বেবি টামান্ডুয়া। এই প্রাণীটি হচ্ছে বেবি টামান্ডুয়া। সেন্ট্রাল এবং দক্ষিণ আমেরিকার জঙ্গল এবং তৃণভূমি অঞ্চলে এদের দেখা যায়। এরা মানুষের সাথে খেলাধুলা করতে অনেক পছন্দ করে, যার ফলে এদের মানুষের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আপনি জেনে অবাক হবেন যে এদের কোনো দাঁত নেই। খাবার খাওয়ার জন্য এরা এদের লম্বা শুঁড় ব্যবহার করে। এদের চোখ অনেক ছোট ছোট হয়। সুন্দর গায়ের রং এই প্রাণীকে মানুষের কাছে আকর্ষণীয় করে তুলেছে। এদের লম্বা শুঁড়ের মুখে প্রায় 16 ইঞ্চি লম্বা জিহ্বা রয়েছে। যদি এদের পালন করতে চান তাহলে ভালো করে ভেবে নিন, কারণ এদের পোষা এতটা সহজ কাজ নয়। এদের পোষা কিছুটা ব্যয় সাপেক্ষ। বেশিরভাগ সময় এরা পোকামাকড় এবং পিঁপড়া খেয়ে থাকে। তবে আপনারা জেনে রাখুন, এদের সুস্থ এবং খুশি রাখার জন্য বিভিন্ন প্রকার খাবারের প্রয়োজন পড়ে। নাম্বার 6, বেবি লামা। আপনি যদি কোনো কারণবশত অবসাদগ্রস্ত হয়ে থাকেন তবে আপনার অবশ্যই বেবি লামা দেখা উচিত, কারণ পৃথিবীর সবথেকে ভালো পোষা প্রাণীর মধ্যে এরা একটি। প্রথম দিকে মানুষ এদের বিভিন্ন মালামাল বহন করতে এবং লোমের জন্য পালন করত। জন্মের সময় বেবি লামার ওজন 9 থেকে 14 কেজি পর্যন্ত হয়। এরা খুবই বুদ্ধিমান হয়। কোনো একটি সহজ জিনিস কিছুবার চেষ্টা করার পর খুব সহজেই শিখে ফেলে। তাছাড়া এরা খুবই বিশ্বস্ত এবং খুব সহজেই মানুষের সাথে মিশতে পারে। আর সবথেকে মজার বিষয়, এদের পালন করার জন্য আপনার খুবই কম রক্ষণাবেক্ষণ করার প্রয়োজন। এরা খুবই চিন্তাশীল প্রাণী। এরা মানুষের আচরণ খুব সহজেই বুঝতে পারে। আপনি যদি এদের সামনে চিল্লাচিল্লি করেন বা এদের সাথে খারাপ ব্যবহার করেন তবে এরা আপনার থেকে অনেক দূরে চলে যাবে এবং আর কখনোই ফিরে আসবে না। কিন্তু পৃথিবীতে হয়তো খুব কম মানুষই আছে যাদের বেবি লামাকে দেখার পর মুখে হাসি না ফুটে উঠবে। নাম্বার 7, বেবি স্লথস। দক্ষিণ এবং মধ্য আমেরিকায় পাওয়া যাওয়া স্লথ হচ্ছে একটি মধ্যম আকারের তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী। এরা খুব ধীর গতিতে চলাচল করার জন্য বিখ্যাত, যার ফলে মানুষ এদের মজা করে অলস প্রাণীর তকমা দিয়েছে। এই 2 আঙ্গুলওয়ালা স্লথ হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বিদেশি পোষা প্রাণীর জাত, আর এই কারণে ক্রিশ্চিয়ান বেলের মতো বিখ্যাত সেলিব্রিটি এই প্রাণীকে পোষে। সে তার সোশ্যাল মিডিয়ায় স্লথের ভিডিও পোস্ট করেন, যা মানুষের মধ্যে খুব তাড়াতাড়ি পছন্দের তালিকায় জায়গা করে নেয়। কিন্তু অন্য সব প্রাণীর মতো এদের পোষা অতটা সহজ নয়, কারণ এদের অত্যধিক বেশি যত্নের প্রয়োজন। এরা সাধারণত গাছের পাতা, ফল এবং পোকামাকড় খেয়ে থাকে। এরা পানির প্রতি অনেক বেশি সংবেদনশীল এবং এদের প্রজনন খুব ধীর গতিতে ঘটে। আপনি হয়তো ভাবছেন এদের পোষা কি অবৈধ? অবশ্যই না। বিলুপ্তপ্রায় প্রজাতির মধ্যে এদেরকে পালন করার ইচ্ছা আপনার বেশি হবে, কিন্তু বেবি স্লথকে পোষার জন্য আপনার $6,000 সমপরিমাণ অর্থ ব্যয় করতে হবে। নাম্বার 1, বেবি ওমবাট। কিউট দেখতে এই প্রাণীটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এরা অনেক শান্ত এবং লাজুক স্বভাবের হয়ে থাকে, কিন্তু প্রাণীটি এখন প্রায় বিলুপ্তির পর্যায়ে চলে গিয়েছে। তবে খুশির খবর এই যে অস্ট্রেলিয়ার বেশ কিছু অঞ্চলে মানুষ এই প্রাণীটিকে পালন করতে শুরু করেছে এবং ধীরে ধীরে এই প্রাণীটি মানুষের পছন্দের প্রাণীতে পরিণত হচ্ছে। এরা প্রায় 40 ইঞ্চি মতো লম্বা হয় এবং ওজনের দিক থেকে 20 থেকে 35 কেজি পর্যন্ত হয়। এদের পা অনেক ছোট ছোট হয়। এদের পোষার জন্য কিছুটা ট্রেনিংয়ের প্রয়োজন হয়। এদের ট্রেনিং দেওয়াটা মোটেও সহজ কোনো বিষয় নয়। ট্রেনিং দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কামড়ে না দেয়। এদের স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এরা এত লোমশ হওয়া সত্ত্বেও অস্ট্রেলিয়ার মতো গরম পরিবেশে খাপ খাইয়ে নিয়েছে। এরা অনেক মালিক ভক্ত হয়ে থাকে, অনেকটা কুকুরের মতোই। এদের শরীর অনেক নরম এবং তুলতুলে হয়, যার কারণে এদের কোলে নিয়ে আদর করতে ইচ্ছে হয়। কিন্তু একটু সাবধানে, কারণ বয়স বাড়ার সাথে সাথে এরা কিছুটা আক্রমণাত্মক এবং বিপজ্জনক হয়। বিরক্ত হলে এরা আক্রমণ করতেও চিন্তা করে না। নাম্বার 9, বেবি টাইগার। আপনারা হয়তো ভাবছেন বাঘের বাচ্চাকে পুষে কে আবার নিজের ঘরে বিপদ ডেকে আনবে, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে ইউনাইটেড স্টেটে জঙ্গলে থাকা বাঘের থেকে বাড়িতে পোষা বাঘের সংখ্যাই বেশি। পৃথিবীতে বাড়িতে পোষা প্রাণীর মধ্যে বাঘ পোষার ইচ্ছা অনেকেরই রয়েছে এবং এই ইচ্ছাটা অন্য সব প্রাণী থেকে বেশি। যদিও বাঘকে পোষা অনেক কঠিন এবং ব্যয়বহুল একটি ব্যাপার, কারণ এদের অনেক ভালোভাবে ট্রেনিং করতে হয় এবং ভালো খাবার খাওয়ানোর ব্যবস্থা করতে হয়, যা সবার পক্ষে সম্ভব নয়।
কিন্তু বন্ধুরা, একবার এই বাঘের বাচ্চাদের দিকে তাকিয়ে দেখুন। এরা দেখতে কতটা কিউট এবং নিষ্পাপ, যাদের দেখলেই জড়িয়ে ধরার ইচ্ছে হয়। এদের দেখলে আপনি ভুলেই যাবেন এরা কতটা ভয়ঙ্কর। তবে এদের সঠিক ট্রেনিং দিতে পারলে এরা সারা জীবন মানুষের বিশ্বস্ত বন্ধু হয়ে থাকবে। বাচ্চা ছোট থাকা অবস্থায় শুধু দুধ খাওয়ানো হয়, আর পূর্ণবয়স্ক হওয়ার পর এরা একবারে 80 পাউন্ড মাংস সহজে খেয়ে ফেলতে পারে। বাঘের খাঁচা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটি খুবই মজবুত হয়। তাছাড়া আপনার সবসময় বাঘের উপর নজরদারি তো রাখতেই হবে। নাম্বার 10, পাইথন। বেশিরভাগ মানুষ অজগর সাপকে দেখার সাথে সাথে ভয়ে হিম হয়ে যায়, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যাদের সাপের প্রতি অনেক বেশি প্রেম রয়েছে, আর তাদের অজগরের প্রতি এত বেশি আকর্ষণ রয়েছে যে এরা ঘরের মধ্যে এদের পালন করতে শুরু করে। অজগরের কিছু প্রজাতি সুন্দর এবং প্রভাবশালী হয়ে থাকে, যেমন বর পাইথন এবং বুয়া পাইথন। এই সকল শীতল রক্তবিশিষ্ট প্রাণী সুস্থভাবে থাকার জন্য গরম তাপমাত্রার সাথে একটি বড় খাঁচার দরকার। কিছু কিছু দেশে পাইথন পোষার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, আবার কিছু দেশে এদের পালন করার বৈধতা দেওয়া হয়েছে। তবে এই রকম বিপজ্জনক প্রাণীকে আপনার ঘরে লালন পালন করার ঝুঁকি আপনি নেবেন কিনা এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো বন্ধুরা, উপরের প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণীটিকে আপনার সবচেয়ে বেশি কিউট বলে মনে হয়েছে তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।